নাকে একটা চুঙ্গি ছিল না, খুবই আবিষ্কার ছিল একটা নাকের চুঙ্গি পিন্ধার। আমি ওখানে একটা নাকের চুঙ্গির দাম ৬০,০০০ টাকা, ৬০,০০০ টাকা। এই চুঙ্গি আমি বানাইছি কেন, ২ মাস পিনছিলাম, পরে আমি খোলা দিই। আমার ১০-১৫ ভরি সোনা আছে, আমার কে দিছে, আমি কর্ম করছি তার বিনিময়ে পাইছি। ১০-১৫ ভরি স্বর্ণ আছে? আচ্ছা, আল্লাহর রহমতে। আমার মাথার তাজ বানাইছি আমি ২,২৫,০০০ টাকা। আরো ৩ বছর আগে আমি পিন্দা দেই না, আমার একটা উজালা ছিল, উজালার মতন উজালা ছিল, সেই উজালার লেগে আমি বানাইছিলাম। আমার ভাগ্যে জোটে নাই, আরে আমার আর কিছুর আফসোস নেই, কোনো দুঃখই নেই। আমার যে ওর বাবা মা এমন ভাবে মিথ্যা অপবাদ নিছে আমারে, আমার যদি এই হৃদয়টা আমি একদিন কারোর ছিঁড়া দেখাইতাম যে এই উজালার লেগে আমার ভিতরটা পরানটা কান্দে, তাইলে মাসে বুঝতো ঠিক ওরে ভালোবাসে। আমার উজালার কথা আমি জীবনও বলতে পারবো না, যদি আমার গলায় ছুরিও দেয় তবে বলুম না আমার উজালা, আমার আহার আমি ভুলা পারব না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি মোহাম্মদপুর বালুর মাঠ। দর্শক, এই মোহাম্মদপুরে রয়েছে রাশিদা খালা। দর্শক, 11টি পুত্র সন্তানের মা, 9টি সন্তানে তার মারা যায়। আর 9টি সন্তান মৃত্যুর পর এই রাশিদা খালা কবরস্থানে গিয়ে নিজের সন্তানকে কবর থেকে তুলে ফেললেন। আমরা শুনবো এই রাশিদা খালার কাছ থেকে যে তিনি কোনো কিছুই ছিলেন না, একেবারে ভিখারি ছিলেন, কিন্তু সেখান থেকে আজকে কোটি টাকার মালিক কি করে হলেন, আমরা শুনবো এই রাশিদা খালার কাছ থেকে। আসসালামু আলাইকুম। আলাইকুম সালাম, রহমতের কালাম, আমি যার বান্দা তুই তার গোলাম। খালা, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। খালা, আমরা একটা জিনিস জানলাম যে আপনি হলেন 11টি পুত্র সন্তানের মা। তো আপনার সন্তানকে আপনি কেন কবরস্থান থেকে তুলে ফেললেন? আমার 11টি সন্তান ছিল, 9টি ছেলে সন্তান মারা গেছে। যখন আমার ছেলেরা মারা যায়, কেন মারা যায় তা না, এটা সত্যিকারের কথা। ভাত বিনে, খাওয়া বিনে, যতন বিনে, থাকা বিনে মারা গেছে আমার সন্তানেরা। আমি পারি নাই বকলে এখানে নিস্থান আমার বাচ্চা দুটারে নিয়ে থাকি, আমি পারি না, আমার জায়গা ছিল না। আমার দুগা ভাত কেউ দিতে পারে নাই, আমার কেউ দেখতে পারে নাই, আমি গরিব দেখা। আমার সোনার মতন ছেলেরা ছিল, খাওয়াইতে পারি নাই। আমি মাইসের কলেতেন চাপ দেয়া, ফিটারে পানি বইরা, বিস্কুট বইরা খাওয়াইতাম যাইকা। সেটি খায়া তার অসুখ ছিল, মহখালি যায় থাকতাম 3 মাস 4 মাস, কাউ দেখতে পারতো না। ছেলেকে মরে গেত গা। পরে 2 মাস 3 মাস পর ওই কবরে গেতাম, যায় কবরতেন তুলতাম। যদি কবরে মরছে যে 3 দিন পরে কবর ফাইটা যায়, পেটটা ফাইটা যায়, তার আর কিছু চিহ্ন থাকে না। 2 দিন 3 দিন পর্যন্ত আমি কবরতে তুলে দেখতাম আমার সন্তানকে যে কেড়ে আইলি দুনিয়া, কেড়ে গেলি দুনিয়া ছাইরা। আমি তো পাগল বেসেছিলাম। তারপর আস্তে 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 আবার সাহালি মাজারে থাকতাম, হাইকোর্ট মাজারে থাকতাম, মাকসার মাজারে থাকতাম, আমুসার মাজারে, এই মাজারে মাজারে ঘুমাইতাম। আর আল্লাহর কাছে কইতাম, আল্লাহ তুমি কত মানুষের শান্তি দিচ্ছ, তুমি আমারও একটু দিতে পারো। আল্লাহর কাছে আমি চাইতাম, নামাজ পড়তাম, রোজা করতাম। এই বৃহস্পতিবার শুক্রবারে রোজা নামাজ পড়তে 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 হঠাৎ করে একদিন আমার একটা লোক আমারে কয়ে, তুমি লো আমাকে দেশে যাই। না, কোন দেশে যাবো? পরে এক দেশে গেছি, উনি আমারে জিয়ার মতন করে নিচ্ছে। উনি আবার জিয়ার মতন করে আমারে তারপরে ইন্ডিয়া নিছিল। এর কটা গাড়ি ছিল, নাইট কোচ। উনি আমার কি করলো, এই কটা কাপড় দিল। কাপড় দেওয়ার পরে আমি এই কাপড়টি বাংলাদেশে নিয়ে আইছি, 3 ধরনের কাপড় বিক্রি করে দিই। বিক্রি করে দিয়া আমার বাপের কাছে আমি 2 কাঠা 2 পাখি জাগা লইছি, ধান খেত করছি। ধান খেত করার পরে আমার আল্লাহর রহমত, আমি নিজেই বুনছি, নিজেই রুচি, নিজেই কাটছি, নিজেই ধান ঘরে আনছি। একটা ছোট আমার যার তো ভাই আমার ছোট্ট একটা ছাবড়া ঘর তুলে দিচ্ছে, বাঁশের মুলির ঘর, এনে তুইলা বাস। পরে স্বামী ছিল না, স্বামী হারাইলো আমার এক যার তো ভাই কামে হাজি। উনি করলো যে আর কত কষ্ট করবি, এই স্বামী স্ত্রী মিলা যা, ডাইল ভাত যা আছে তাই খা। পরে আল্লাহর হুকুমে আমার এই আব্দুল রাসেল দুনিয়া আসে। আসার পরে ওই ধান চাইল আমি বিক্রি করে দিয়া একটা 3,500 টাকা গরু কিনলাম। 3,500 টাকা গরু কিনলাম। ওই গরুটার একটু একটা পাতিলে লাগতাম, পানাইতাম, ওই রাসেল দিয়ে খাওয়াইতাম। দুধের পাতিল ছিল না যে আমার সন্তানরা যে দুধটা জাল দিমু, এই পাতিলাটা আমি এই দুধ পানাই ওই রাসেল দিয়ে খাওয়া লাইতাম। আমার এই বান্ডর ছিল না। আমার আস্তে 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 এই গরু 3,500 টাকা বেচা, আবার ওই গরুরা স্বাস্থ্য মস্ত বানাইছি, বাছুরটা বড় হচ্ছে, ওইটা আবার 5,500 টাকা বিক্রি করছি। 5,500 টাকা বিক্রি করে
আমি 8,000 টাকা গরু কিনছি, 2500 টাকা বাকি রেখা। ওই উনিগোর সাথে আমি জবান খরচ করি নাই, জবানটা আমি নষ্ট করি না। এরকম করতে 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 আমি আল্লাহ অনেক আমারে দিছে, অনেক দিচ্ছে আল্লাহর কাছে। আমি শুকরিয়া আল্লাহর দরবারে, হাজার হাজার লক্ষ লক্ষ। আমি তারপরে সময় আমার 5-7টা গরু গেলো, হওয়ার পরে আমি চিন্তা আবার আরেকটা সন্তান আমার জন্মিল, আব্দুল সুবাহান। বহুত কষ্টের এই সুবাহান আর এই রাসেল রাস্তার মধ্যে বহাতে এই 2টা গরু থাকতে আমি ইটা বাঁধতাম রাস্তার মধ্যে লইলে। পরে দেখে আমার ছেলেরা খাওয়ার শিখছে, আমি ইটা বাইঙ্গা একটা ভাতের পেলে একটা সানের বন্ধু, আর ওই গরুর দুধ বেঁচে বেঁচে মাইছেরে দিতাম। দেওয়ার পরে এই কষ্ট করতে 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 অনেক কষ্ট, বিশাল কষ্ট। এই কষ্টরে পদত্যাগ করতাম না, কষ্টরে অনেক আনন্দ করে ধরে রাখছি যে না, কষ্ট করলে আমার কষ্ট হয় না। তার কারণ আমি দিন গেলে, রাত গেলে, মাস গেলে, চান গেলে আমি টাকা দেখি, আর আমার কষ্ট মনে হইতো না। কষ্ট না মনে হওয়ার পরে এই যে খালা এত বড় গরুর খামার, এখন আমরা ঢাকা শহরে মানে এই মুহূর্তে আপনি জায়গার মালিক, আল্লাহর রহমত, বিশাল বড়, প্রায় কোটি টাকার উপরে আপনার জমির দাম, কয়েক কোটি টাকা। কি করে সম্ভব, কি করে হলেন? আমি উনি কাছে আমার একটা সত্যনিঙ্গার লোক আছিল, সমুতি 10 টাকা করলাম। উনি আমার অনেক চাহিদা করলো, অনেক ভালোবাসলো। উনি না আবার লাস্ট পর্যন্ত আমার ওই যে খেলা দিত, এই খেলার মধ্যে আমি জিততাম, একটা কথা কত, সেই কথার উত্তরটা আমি দিতে পারতাম। উনি আমার আরো কিছু আউগায় নিল, নেওয়ার পরে উনি আমার 20,000 টাকা দিছিল। পরে একটা লোক, বড় লোক, আমার বাচ্চারা দুধ খাইতো, আমার অনেক বিশ্বাস করতো। আমি টাকা গণতে পারতাম না, আবার এই 50,000 60,000 পরে 3 কত 4 কত এগুলো আমি বুঝতাম না। না মোটামুটি বুঝি, বুঝলে অনেক কম। আমি লাখ টাকা গণতে পারি, কোটি টাকা গণতে পারি, সমস্যা হয় না। আল্লাহ আমার গণবার দিচ্ছে। পরে আমি ওই মানুষের ধরে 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 গরু কিনলাম। গরু কেনার পরে ফাট করে আমি মাঝখানে তেনে আবার ছাগল কিনলাম, মাঝখানে আবার গরু কিনলাম, ঠাস করে 4টা গরু বিক্রি করে দিলাম। এক লোক আমারে, হ্যাঁ আমি 2 লক্ষ টাকা হাওলাত দিচ্ছি, তার 12টা সেঞ্জে ছিল, দোকান ছিল। ওই লোকে কইছে যে আমার বোনের আমার জায়গার টুক দিব। কত টাকা? 19 লাখ। আমি আলহামদুলিল্লাহ, আমার যদি 1 বছরের সময় দেন না, আমি 19 লাখ টাকা দিব। বাবা আপনার তো 19 লাখ টাকার গরু নাই। আমি কি আমার আল্লাহ দিব কইছে, কেটা কইছে, আল্লাহ কইছে দিব। আমার আল্লাহরে দেখছো? দেখছি। হ্যাঁ হাসতো যে আল্লাহ কোথায়, যার যার দেয়ার ভিতরে আল্লাহ বিরাজ করে, এটা আমার বিশ্বাস। আল্লাহর কাছে চাইলে অনেক আল্লাহ দিতে পারে। মাইসের দুধের মধ্যে বেদাল করতাম, আমি করতাম না। আমি নিজে গাছ কাটতাম, আমি গরুরে খাওয়াইতাম, ব্যান আছে আমার, ব্যান আমি নিজেই মার টানতাম। আমি সুন্দর চা একটা কাপড় পিন্ধি না, অহনও পিন্ধি না। আমার কোটি টাকার উপরে আমার বড় ছেলের বই আবার টাকা গনে। উনিরা চায় আমার কাছে, তুমি তো বয়স হয়েছে, তোমরা আমার দিয়ে দাও, তোমার খেদমত করি। আমি তো না, আমি তোকে খেদমত করুন। আমি কারোরে আমার চাবিটা কারোরে দিব না। এটা হন আমার প্রতিজ্ঞা। আমার ওখানে জায়গা হয়েছে, তখন আমার আল্লাহ সোনার চান দিচ্ছে, আমি দেখলে অনেক শান্তি লাগে। আমি নিজেই জানি না যে আমি কত আনন্দে, কত খুশিতে আছি। আমার নানাতকুর পালছিলাম 2টা। উজালা। উজালা কোথায় খেলা আপনার? উজালা রেলের উজালারে 6 পর্যন্ত আমি পড়াইছি। উজালারে কোরআন শরীফ পড়াইছি, হুজুর রাইখা, মাস্টার রাইখা, মনের মতন পালছিলাম। আহাত কলিজার টুকরা ছিল আহাত। হে আহাত, কোরআন শরীফ দেবো, কোরআন কিনছি শুক্রবারে। হে আহাদের মিথ্যাবাদী কইরা তেলে আমি দোয়া করি আহাত জানি মানুষের মতন মানুষ হয়, মিমে জানি মানুষের মতন মানুষ হয়। উজালা আমার আহাদের কইছে আমারে মরে গেলে জানাজা দিব, জানাজা দোয়া করতো আমার। আমি এই নাও আমার ওখানে ছেলে, বড় ছেলে ওখানে আমার একটু দেখাশোনা করে। আহাদের বাপ, উজালার বাপ বিদেশে থাকে, উনি আমারে চিনে না। আপনার না সন্তান? আমারে চিনে না। উনিরা বলছে জায়গা আছে লেখা দাও, মইরা গেলে কেটা পেব। আমি বলি বাবা, মইরা গেলে কেউ একটা বাঙ্গারিও নিতে পারবো না। আমার ঘরে যে এত মাল সামান আছে, তাহলে বাঙ্গারি যে আমার বাইরে পড়েছে তারাও নিব না, মাইসে নিব না, তোমরাই নিবা। আমি লেখা দেবো না। আমি লেখা দেবো কেন? আমি যে জীবনের এত কষ্টের জীবন আর এত সংগ্রাম করলাম। আমি 25 মাসের গন্ডগোল দেখছি,
মুক্তিযোদ্ধা রাজাকার গুলোকে মারামারি যুদ্ধ করতো, মানুষ মেরালে, তো এইসব আমি দেখছি। আমার ওইসব কথা মনে পড়ে, এর লেগে আমি দেই নাই। অনেক দুনিয়ার মধ্যে দেখি এই বড় বড় অফিসারের মায়েরে আশ্রমে দেয়, তাহলে আমারে দিতে কতক্ষণ লাগবে তারা, যদি আমি নুলাটুন্ড হয়ে যাই। এই কারণে আমি কারোরে আমার সম্পদ দিব না, আর আমার ঘরের চাবি কারো কাছে দিব না। আমি বয়ে থাকুন, আমার 10টা থাকলে একজন আমি যদি 5টা দিই, তাহলে আমার একটা পান এনে দেবো, 1 কাপ চা এনে দেবো। আমি এই আশা করি। আমি আশা করি না যে আমার কেউ 10টা টাকা দেব। আমি বাড়ি জায়গা কিনছি, আমার খুবই আশা 3 তলা বাড়ি করুন। আমি কিছুদিন আগেও দেখাইছি, ওই জায়গায় গেছি, পরে বেটার আমার কয় জায়গা বেচা হলাম। আমি কিনছিলাম মনে হয় 3 লাখ টাকা কাঠা, আরেকটা 7 কাঠা, ওখানে বলে 40 লাখ টাকা কাঠা হাউজিংয়ে পড়ছে। উনিরা আমার কাছে জায়গা কিনবার আসে। আমি কইছি না বাবা, ওখানে আমি জায়গা বেচুম না, আমি জায়গা দিয়ে আমি জীবনে রাস্তায় হয়েছি, রাস্তায় রাস্তায় রোডের মধ্যে ছালা বিছায় হয়েছি, খেতা ছিল না। ওখানে আমার আল্লাহ পাকে আমার হুয়ায় ল্যাপতো শোকে একটা খাটের দাম 60,000 টাকা। আমি কোনো দিন ভাবি নাই এই 60,000 টাকার খাটে আমি হুমু, আমার আল্লাহ হয়েছে। আমি কারো ক্ষমতায় না, আমার আল্লাহ হয়েছে, আমি হয়েছি। আমি কর্ম করছি, যুদ্ধ করছি, তার বিনিময় পাইছি। আপনার সম্পত্তি তো আপনি দুনিয়া থেকে বিদায় নিলে তো সেই সম্পত্তি আপনার আমার ছেলেরা পাইবো। উনিরা তাহলে আগেই দলিল নিতে চায় কেন? উনিরা কোথাচ্ছে যে না কেউ আবার দিয়ে দিই। আমি কারোরও দেবো না, আমি কারোরও দেবো না। আমার যারা করব তারাই পাইব, আমার ছেলেরাই পাইব। উনিরা বিশ্বাস করে না, উনিরা কয় দেয় না, খালি করে দেয় না। তাহলে আমি যে খাই না, পাই না, সেটা দোষ না। একজনটা করলে তার একজনে পায়, তাকে ভিতরে এইটা আসে না, ওই জ্ঞানটা আসে না। ওটা জ্ঞানের ঘরে তালা। ছেলের বউরা তো বাদ দেয় না আমারে, ছেলের বউরা আমার খুঁজ লয় না। আমি গোসল করলাম না, খাইলাম না, পিনলাম, আমি কোথানে বউ রইলাম, সেই খবর রাখে না। আমার আত্মীয় লোক এটা, আমার এই গরুটি আত্মীয় হলো, আমার ছাগলটি আত্মীয়, আমার বিলাই আত্মীয়, আমার কুত্তা। আমার নবী পালছে বিলাই আর ছাগল, আমি এই ছাগল পালি আমার নবীর হিসাব কইরা। তাহলে আপনার মানে 2টা ছাগল ছিল? হ্যাঁ আছে। তো সেই ছাগলগুলো মনে করেন অনেক পপুলার ছিল, ভাইরাল এক কথায়। হ্যাঁ, সেই ছাগলে আপনার হলো বিড়ি খাইতো, সিগারেট খাইতো, পান খাইতো, সবই খাইতো, ঠিক আছে, মদ খাইতো, এমন একটা অবস্থান দেখেছিলাম। তো সেই ছাগলগুলো কোথায় আচ্ছা বাবা? আমি দূরে রাখছি, আমার এই টিকার হামলা পাইলে ওই টিকাটা দূরে দূরে রাখছি। ওরা মনে করে যেন আমি যেন কত টাকার মালিক। আসলে একটা থুই আরেকটা করি, আরেকটা থুই, যে একটা অফিসার যার 10 তলা বাড়িছে তারও অভাব আছে। ওরা বুঝে কি আমার মার অভাব নেই, আমার ছেলেরা বুঝে যে আমার অভাব নাই। ওখানে বাবা আমি ওই 60টা 70টা জুতা পিন্ধি, আমি বাহাদুরি নাই। আমি 60টা জুতা পিন্ধি বাবা। আমি আলুর ভর্তা ডাল খাই, শুকুর আল্লাহর কাছে। আমি শুকুরি আল্লাহর কাছে, জাল্লা আমি ডাল ভাত খাই নেই। আমার কেউ টাকা, কেউ পয়সা, আমি যে মইরা যাই জানি কার কাছে 10টা ঋণী না থাকি। আল্লাহ আমার এই হাত দুটায় পাও দুটা থাকতে আমি ওখানে 3 তলা বাড়ি করুন। কামটা দৌড়াই আমার, আমি কটা টাকা রাখছি ব্যাংকে, আমি হজ করুম। আমার বহুত আফসোস, আমি ওমরা হজ করছি, এটা ঠিক। আমি বড় হজ করি নাই, আমার আবিষ্কার যে আমি বড় হজটা করে যদি আমি মরে যাই আমার জিন্দাগির জন্য। আমি শুনি মাইশের মুখে ওয়াজে শুনি যে ওই কাবা, মানে আপনি বড় হজটা করতে যাবেন? হ্যাঁ, যদি আমার আল্লাহ নেয়, যদি আল্লাহ নেয়। হ্যাঁ, আল্লাহ। আমরা দোয়া করি যাতে আপনার আশাটা পূর্ণ হয়। তো জীবনে অনেক সংগ্রাম করেছেন, অনেক কষ্ট করেছেন, অনেক যুদ্ধ করছি। এখনো আপনি এই বয়সেও এত পরিশ্রম করেন কি করে? আমার মনে চায় খালি করতেই, আমার মনে খালি করতেই চায়, আমার মনে খালি আনতেই চায়। আমি কাল পরশুদিন গিয়ে 2টা গরু দেখছি, 6 লাখ টাকা দাম কইছে, আমি 5.5 লাখ টাকা করেছি। যদি আমার আল্লাহ ভাগ্যে থাকে তাহলে আমি ওই 2টা আনবো 5.5 লাখ টাকা। ওই 5.5 লাখ টাকা দিয়ে 2টা গরু নিয়ে আসবেন। তাহলে এখন আপনার খামারে কয়টা গরু রয়েছে? 12টা গরু। একটা গরু থেকে শুরু? হ্যাঁ, 1,10,000 শুরু। আজকে আপনার কত কোটি টাকার মালিক হবেন এখন? অনেক করবো, অনেক করবো। আমার স্বামীর কামাই নাই, এখানে যৌতুক নাই, পোলাগো যৌতুক নাই। আমি একলা ইনশাল্লাহ নারী হিসাবে, নারী হিসাবে বইরা গেছি। আল্লাহ আপনাকে কিছুই রাখেন। একবার রাস্তাঘাটে আমার একটা পাতিলা ছিল না, আমার একটা বালিশ ছিল না, কাপড়টা বন্ধ ছিল না। আমি একটা কাপড় আনছিলাম ক্যাম্পের বাজার 40 টাকা দিয়া। আমি এই কাপড়টা 2 ভাগ করছি, কইরা আমি একটা লঙ্গি তলে দিছি,
আমার অভ্যাস ছিল লঙ্গি পরার, আমি লঙ্গিটা তলে যে ওই কাপড়টা আমি পেঁচা রাখছি, আবার ওটা দুইয়া খোলায় আবার হুগা দিছি। আমি সাবান পাই নাই, তাও আমি কার কাছ থেকে সাবান লই নাই। আমার অভ্যাস যে এই টনে চোর একটা বড় হলো চোর, 1 টাকা দানা 2 টাকা দানা, আমি দানার পাশে যাই না যা। আমি কারো দাঁড়িয়েও না দাঁড়াইও না, আমি কারোটা খাইতেও চাই না, কারটা পিনতেও চাই না। আমি আল্লাহর কাছে চাই যে আল্লাহ তুমি আমার দিতে পারো। মানে আল্লাহর কাছে চাইতেন, আল্লাহ আপনাকে আমার আল্লাহ ফাঁসালা করছে, আল্লাহ ডাই নেগা ফাঁসাল্লা করে দিচ্ছে যে তুমি এই দিক যাও। আল্লাহ ডাইনও দিচ্ছে, বাও দিচ্ছে, আগুনও দিচ্ছে, পানিও দিচ্ছে, তুমি যেদিক ইচ্ছা সেদিক যাইতে পারো। আল্লাহ কইছে তুমি আমারে খুঁজো, আমি তোমার রিজিক খুঁজি। আল্লাহ কয়, হাদিসে কোরআনে বন্দনা করে দেয়। আল্লাহ কইছে 5 ওয়াক্ত নামাজ পড়ো, 30টা রোজা করো ফরজ, আর নফল যত পড়বা সেই এইটা লো ফরজ আদায় করে সুন্নত নফল পড়ো। নফল হলে কি ওভার টাইম, জানি আমার গরু আজকাল 10 কেজি দুধ দিচ্ছে, আমি যদি আরো 2 বোঝা গাছ বেশি খাওয়াই, 2 বুল কুড়া বেশি খাওয়াই, আমার 2 কেজি দুধ বাড়বো। তাইলে এটার নাম হলো নফল। তো এইরকম আমার এটা হলো ওভার টাইম। আমি অন্য বসে থাকলে ওর লগে কথা বললে, বন্ধুর লগে বান্ধবীর লগে, বান্ধবীরা আমার কি করবো, কিচ্ছু করতে পারবো না। আমার যে সময় আমার বান্ধবীর কাছে দেবো, সেই সময় আমার লক্ষ্মীর কাছে দিলাম। আমি এই যে আদম দিচ্ছি, আমি ওহনে না বসা, আমার 3টা বাড়ি এখনো আছে, আমি বাড়ি মাটি ভাড়া লইয়া ঘর তুইলা তে আমি থাকি। আমার অনেক মানুষেও কয় তোমার এগুলা করো কে, কি লাভে? আমি যে কি লাভে করি এটা আমার মনেই জানি। তোমরা করো না কে, তোমরা খোঁজো, অমতি যাও, সমুদ্রে যাও, ওহন তো 50,000, ওই 1 লাখ, ওহন তো পলা, ওহনে যাও, ওহন তো পলা। আমি পলা মুখে, আমি আল্লাহর, আমি খাটি মায়না পাই, আমি খাটি বেতন পাই, আর কোনো সমস্যা নেই। আমি যদি বৈশা খাই, ওই ওরে ডাক দিয়ে ওরে মাহাজন বানায় হিসাব করে থাকি, তাহলে তো চলবো না। আমার ছেলেরা, আমার পুতকে আমি ওই শিক্ষা দিচ্ছি, আমি মাইসের ওই শিক্ষা দিই যে কর্ম করো, কর্মর খোঁজো, কর্মের ভিতরে কোনো ত্রুটি করো না, হক হালাল খাও। হালাল কথা থাকলেই অনেক আরাম পাইবা, আল্লাহ বরকত দিব। আল্লাহর কাছে অনেক কিছু আছে, চাইলেই পাইবা। যেমন কামে গেলে টাকা পাইবা, আল্লাহর কাছে চাইলে এরকম পাইবা। ঠিক আছে, আল্লাহর কাছে চাইলে পাইবা, মানে এই ভান্ডারে কোনো কমতি নেই, অভাব নাই, নিরাকাল নিরঞ্জন। আল্লাহর কাছে অনেক কিছু। দেখেন কি করে, এই জায়গাটা খালি মাঠা ছিল, 4 তলা হয়েছে, 5 তলা হয়েছে, 10 তলা হয়েছে, কেন হয়েছে, কেড়ে করছে দেখে হয়েছে, কষ্টের বিনিময় হয়ে গেছে। এরকম কষ্ট করলেই পাওয়া যাবে। দেশবাসীর কাছে কি বলতে চান খালা? আমি দেশবাসীর কাছে চাই, আমি কিচ্ছু জানি না, কাছে ভাত চাই না, কাপড় জানি না, তারা আমার জন্য যেন দোয়া করে, যেন আল্লাহ আমার ইমান ঠিক রাখে। আর যারা আপনার মতন এমন কষ্ট করে বড় হইতে চান, মানে তারা প্রথমে কি করবে? যদি গরু পালন করতে চায় বা ছাগল পালন করতে চায়, কষ্ট করতে পারবো। শুরুটা কিভাবে করবে? শুরুটা মনে করেন একটা মুরগির বাচ্চাই কিনলো, এই মুরগির বাচ্চা বেচে একটা ছাগলের বাচ্চা কিনবো, ছাগলের বাচ্চা কিনে একটা গরুর বাচ্চা কিনবো, গরুর বাচ্চা কিনলে একটা গরু হইবে। কারণ আপনার এখানে কিন্তু একজন মানে খুব পপুলার ছিল, গরু ব্যবসা করে, মানে মোটামুটি মানে এই গরু পালন করে মালা, সেই মেয়েটি আজকে ধারে ধারে কান্না করতেছে। কারণটা কি? ধারে ধারে কান্না করলো, ও আমার একটা মুসলমান, আমিও একটা মুসলমান, ওর দুঃখে আমার কলজা ফাটে। ও আমারে কইছে, আবা আমার মার মতন তুমি, তোমার ভিতরে যে এত জ্ঞান, এত বুদ্ধি, তুমি এত আল্লাহ খোদা কও, তুমি নামাজ পড়ে যাও, তুমি তো অনেক কিছু জানো, আমগো হিগেবে। হ্যাঁ তোমাকে হিগেবে। ওর মা মারা গেছে, আমি ওর মায়ের গোসল করছি, দেখে ও কইছে, আল্লাহ আমার মারে কেউ ধরে নাই, তুমি কেমনে ধরলে, ঘিন করলো না? আমাকে না, এইরকম আমিও তৈতে পারি, ঘিনের কোনো প্রশ্ন আসে না, ঘিনের কোনো প্রশ্ন আসে না। নোংরা থাকতে হলো, এই পায়খানা পেশাব করে পরিষ্কার করে নেয় তারা, মায়ের ঘিনাই তো, আমি ঘিনাই না। আমার মাও আছে বাইসা, আমার মায়ের আমি অনেক মানি, গণি, সম্মান করি, ইজ্জত করি আমার মায়ের। খালা আপনি বলতেছেন যে আল্লাহর কাছে চাইলে কোনো কমতি নাই, সেখানে নিরাকার, সেখান থেকে অনেক কিছু পাওয়া যাবে। অন্তত সঠিক ভাবে যদি কর্ম করতে চায়, ভালো কাজ করতে চায়, তাহলে আল্লাহ সেখান থেকে তাকে খালি হাতে ফিরাবে না। তো খালা আপনারা হলো দেশবাসীর কাছে কি বলতে চান? আমি দেশবাসীর কাছে বলতে চাই যে আমার লেগে যেন সবাই দোয়া করে, দোয়া করে যেন আমার ইমানটা সঠিক থাকে। আজও পর্যন্ত সঠিক রাখাইছি, আজও পর্যন্ত যেন সঠিক থাকে। আমি যদি মইরা যাই, আল্লাহ জানি আমার কবরের আযাব মাফ করে দেয়। আর আমি জানি 5 জায়গাটু পাড়ায় আমার আল্লাহ নেই, এই আবিষ্কার, তাছাড়া আর কিছুই নেই। ধন্যবাদ খালা আপনাকে। দর্শক আপনারা শুনলেন রাশিদা খালার কাছ থেকে, রাশিদা খালার জীবনের শুরুটা থেকে শেষ পর্যন্ত আপনারা অংশ বিশেষ শুনলেন। কারণ হলো সারাদিন তার এই গল্প যদি আমরা করি তাহলে শেষ হবে না। দর্শক আমরা বেশ কয়েকটি পর্ব করেছিলাম, সেই পর্বতে আপনারা দেখেছিলেন এর আগে রাশিদা খালার মানে ভিডিও মানে কিন্তু ভাইরাল, আর তার যে বাস্তব গল্পগুলো তিনি তুলে ধরতেন, এভাবে মানুষ নিজের কষ্টের কথাগুলো কখনো বলতে চান না, চাওয়াটো করেন না। আর এই খালা কিন্তু কোনো চিন্তা না করে, তোয়াক্কা না করে যে না আমি কষ্ট করেছি বলতে কি,
মানে নিজের সন্তান মানে নাতনি তাদের সামনেই কিন্তু তিনি এই কথাগুলো বলে যেতেন। আজ তার এই গোয়াল ভরা গরু দেখে তিনি কিন্তু অনেক স্বস্তি পাচ্ছেন, ভালো লাগছে তার। দর্শক, আপনারাও যদি এইভাবে কষ্ট করেন, কারণ কর্ম ছাড়া, ভালো কিছু করা ছাড়া আপনি ভালো কিছু পাবেন না। আর যদি সত্যিকারের ভালো কিছু পাইতে হয় তাহলে আল্লাহকে ডাকতে হবে। হে আল্লাহর কাছে অনেক মানে নিরাকার, সেখানে মানে চাইলে আপনি কোনো খালি হাতে ফিরবেন না। তিনি কিন্তু এই রাশিদা খালায় কিন্তু তার এই ভিডিওর মধ্যে কিন্তু বললেন যে আল্লাহই আমাকে এত কিছু দিল, আমার কিছুই ছিল না, আজ আমি সব কিছুর মালিক, আমি এবং অনেক ভালো কিছুর অবস্থানে থাকা সত্ত্বেও কিন্তু তারপর আমি কষ্ট করে চলি। দর্শক, এই রাশিদা খালার তথ্যগুলো বা তার যে গল্পগুলো শুনে যদি আপনাদের একটুখানি ভালো লাগে দর্শক, আর আপনারা আমাদের এই ভিডিওগুলো লাইক এবং শেয়ার দিবেন যত পারেন, যত বেশি। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।